আমরা এখন সেলুলার জেলের জন্য রওনা দিচ্ছি। ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমাদের গাড়ি এই উঠে পড়ছি এখন সেলুলার জেলের জন্য। এখন বাজে হচ্ছে 3:20। 3:20 টাইম ছিল, আমরা টাইমে পৌঁছতে পারিনি। বাঙালিরা এটা করবে, এটা বাঙালিদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো এটা না করলে বাঙালিরা বাঙালি থাকবে না। তো যাই হোক, তো সেই জন্য আমরা যাচ্ছি এখন সেলুলার জেল। তারপরে আমাদের কি জানো প্যারাগ্লাইডিং করার কথা আছে। সেলুলার জেলটা হওয়ার পর পোর্ট ব্লেয়ারের মেন বাজার, মানে এভারিন বাজার, মানে কলকাতার স্প্ল্যানেড। এভারিদিন বাজার, এভারদিন। এই আমরা এখন যাচ্ছি সেলুলার জেলের দিকে। এই যে জল দেখা যাচ্ছে, সুন্দর, খুবই সুন্দর রাস্তাটা। এই যে শ্রেয়া আসছে, আবার নতুন জুতো চেঞ্জ। এই জুতোটাও কালো করে দেবো আমি দায়িত্ব নিয়ে। এই যে সেলুলার জেল, এখানে আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামীরা এখানে আটকা ছিল, আটকে রাখতো ব্রিটিশরা। তো এটা একটা দ্রষ্টব্য স্থান, ঐতিহাসিক স্থান। এবার আমরা রাস্তা ক্রস করে এন্ট্রি নেব। এটা হচ্ছে সেলুলার জেলের টপ ভিউ। এখানে ব্রিটিশরা বসে বসে বদমাইশি করতো, মানে বিড়ি সিগারেট খেত আর কি। কার পেছনে কীভাবে লাগা যায় এই যে। আর এখানে ওরা ক্রিকেট খেলতো এই জায়গাটায়, বড় বড় হয়ে। দূরে বসে আছে, এই দূরে প্রিয়ারা বসে আছে। এই যে প্রিয়ার মা বসে আছে, দেখতে পাচ্ছে না ওরা, ভাবছে যে কি করছি আমরা। চলো এবার আমরা নেমে পড়ি। খুব সুন্দর জিনিস দেখলাম। এই যে এত কষ্ট করে এসে বিড়ি সিগারেট খেতে, এখানে চারিদিকে জলটা দেখা যাচ্ছে। আমরা আন্দামানে এসে পুরীর ক্যামেরাম্যানকে মিস করছি না। এই যে এখানে এসে টুপি কিনে এরকম
কাউবয় সাজতে গিয়ে পুরীর ফটোগ্রাফার হয়ে গেছো তুমি। কিছু বলবে? এনি ফিডব্যাক? বাজে কমেন্টে আমি রিপ্লাই দিই। আমরা কর্বিন্স বিচে গিয়ে ওয়াটার অ্যাক্টিভিটিস করেছিলাম, কি জানি না, জেট স্কি করেছিলাম। তো তারপরে দুজনেই ভিজে যাই পুরো, মানে সে কাক ভেজার মতন ভিজে যাই। তো আবার হোটেলে গিয়ে আমরা দুজনেই পুরো ড্রেস চেঞ্জ করে, আমি স্নান করেছি, হ্যাঁ করে আবার এসছি এখন লাইট শো দেখতে সেলুলার জেলে। আপনারা দেখতে পাচ্ছেন লাইট অ্যান্ড সাউন্ড এর লাইটিংটা সেলুলার জেলের। এটা দারুণ দৃশ্য, এটা অদ্ভুত দৃশ্য। লাল হচ্ছে, পিঙ্ক হচ্ছে, মাল্টি কালার হচ্ছে। এখানে আমরা দাঁড়িয়ে আছি এখন। রাজীব কাকু আছে, প্রিয়া আছে, শ্রেয়া আছে। এখন আমরা এই ভেলপুরি আর খাবো চুরমুর আর ভেলপুরি। দারুণ লাগছে এটা।